হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডক্টর সাগর মেডিসিন টিপসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকস পুরাতন কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট ও দীর্ঘদিন পুষে রাখা কাশির রোগীদের ক্ষেত্রে। অ্যাজমা ও শ্বাসকষ্টের ফলে যাদের হাঁপানি সৃষ্টি হয়েছে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি মন্টিল 10। মন্টিল 10 ট্যাবলেটটির প্রস্তুতকারক অ্যাডিস্টো ফার্মা লিমিটেড। মন্টিল 10 ঔষধটির গ্রুপ হল মন্টিলুকাস্ট। মন্টিল 10 ট্যাবলেটটি বাজারে 3 প্রকারে পাওয়া যায়। ছোট বাচ্চাদের জন্য মন্টিল 4, একটু বড় বাচ্চাদের জন্য মন্টিল 5 এবং বয়স্কদের জন্য মন্টিল 10 ট্যাবলেট। মন্টিল 10 ট্যাবলেটটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধ ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। মন্টিল 10 ট্যাবলেটটির প্রতি পিস ট্যাবলেটের মূল্য 15 টাকা। মাত্রা ও ব্যবহার বিধি: 15 বছরের বেশি এবং বয়স্কদের জন্য মন্টিল 10 মিলিগ্রাম একটি করে ট্যাবলেট প্রতিদিন সন্ধ্যায় খেতে হবে। 4 থেকে 14 বছরের শিশু 5 মিলিগ্রাম একটি করে প্রতিদিন সন্ধ্যায় খেতে হবে এবং 2 থেকে 5 বছরের শিশু 4 মিলিগ্রাম একটি করে ট্যাবলেট প্রতিদিন সন্ধ্যায় খেতে হয়। মন্টিল 10 ট্যাবলেটটি সেবনে আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা, পুরাতন কাশি থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে ডক্টর সাগর মেডিসিন টিপসের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।